নমস্কার, সঞ্জীবজোর্নির আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে স্ট্যান্ড বানানোর না, আজকে একটা নতুন মেশিন এনেছি, সেটা আনবক্স করব। এই স্ট্যান্ড বানানোরই মেশিন, যেটা পাইপ কাটতাম সেটা তো ছোটো মেশিন ছিল। এইটা তোমরা সবাই ইউটিউবে ভিডিও দেখেছো, দেখে সব ফোন করছো, এত অর্ডার আসছে। ওই ছোটো মেশিনটা দিয়ে আর কাজ হচ্ছে না, কাজের ভলিউম বাড়ছে যেহেতু, তার জন্য এই বড়ো মেশিনটা অর্ডার করলাম। তো চলো তোমাদেরকে খুলে দেখাচ্ছি। যেহেতু তোমরা এক্সটেন্ডেড ফ্যামিলির সদস্য এবং তোমাদের জন্যই এটা সম্ভব হয়েছে, তার জন্য ভালো প্রথমে তোমাদের সঙ্গেই শেয়ার করা যাক। তো এটা অ্যামাজন থেকে অর্ডার করেছি। অনেকেই আমার আগের পাইপ কাটার মেশিনটা সম্পর্কে ইন্টারেস্টেড ছিল, যে কোথা থেকে কিনেছি, কী করেছি। তার জন্য তখন তো আর ইউটিউবে দিইনি, যখন করেছিলাম এইটা ভাবছি ইউটিউবে প্রথমেই দিয়ে দিই, বেশ ভারী। এটা একটা ব্ল্যাক ব্রেকার কোম্পানির একটা চপস, এটাকে মেশিনটার নাম হচ্ছে চপস। এটা ওই যারা কনস্ট্রাকশনের কাজ করে সেখানে লোহা টোহা এইসব কাটতে খুব ব্যবহার হয়। তো চলো মেশিনটাকে বার করে নেওয়া যাক। এখানে প্রথমেই রয়েছে কিছু পেপার ওয়ার্ক অ্যাবাউট দিস মেশিন, ডকুমেন্টেশন। এটা সাইডে রাখা যাক। এটা কভার করা রয়েছে। এইবার ভেতরে রয়েছে মূল মেশিনটা, বিরাট বড়, অনেক ভারী। এই হচ্ছে পুরো মেশিনটা। এটা একটা হেভি ডিউটি চপস কাটার, যেখানে অনেকগুলো পাইপই একসাথে কাটা যাবে। আমি আগে কোনো এইসব মেশিন চালাইনি, কোনো আইডিয়া নেই কী করে ইউজ করতে হয়। মেশিনটা সেট আপ করে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের মেশিন রেডি। এটা খুবই পাওয়ারফুল মেশিন, একসাথে আমি এখন 5-6টা পাইপ কাটছি। অবস্থা বুঝতে পারছো? তো দেখো, খুবই সহজে 5খানা 6খানা আরো বেশি পাইপ ফেলা যাবে এখানে। সব কেটে গেল। এবার এতে কি হবে, পাইপটা কাটা তাড়াতাড়ি হবে, আর মানে কাজগুলো আরো তাড়াতাড়ি করতে হবে। অনেক যেহেতু অর্ডার আছে, তোমরা অনেকেই ফোন করে অর্ডার দিয়েছো সিঙ্গেল লেয়ার, ডাবল লেয়ার, স্ট্যান্ডার্ড, তার জন্যই বড় মেশিনটা আনালাম। মেশিনটা কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। আর এরকম গার্ডেন স্ট্যান্ড বানানোর ইনফরমেটিভ ভিডিও হতে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে নিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে এরকমই কোনো এক্সপিরিয়েন্সের সঙ্গে সঞ্জীব জার্নিতে। ততক্ষণের জন্য স্টে ব্লেসড অ্যান্ড কিপ ওয়াচিং।